বন্ধুরা আপনাদের মধ্যে কে কে জানেন যে মুভি তৈরি হওয়ার পর সাউন্ড ইফেক্ট দেওয়া হয়, আর সেটা কিভাবে দেওয়া হয় সেটা দেখে আপনিও আমার মতো অবাক হয়ে যাবেন। প্রথমে দেখুন, মুভিতে যে আপনি ফায়ার ক্র্যাকার্সের আওয়াজ শোনেন সেটাকে আসলে এইভাবে বেলুনের উপরে গাড়ি চালিয়ে রেকর্ড করা হয়। নেক্সট, মুভিতে যে কোনো প্রাণী ঘাস পাতা খায় সেটা এভাবে সবজি চিবিয়ে তৈরি করা হয়। নেক্সট, মুভিতে যে বৃষ্টির শব্দ শোনা যায় সেটা এইভাবে পলিথিন দিয়ে বানানো হয়। নেক্সট, মুভিতে যে আপনি জলে মাছ খেলার আওয়াজ শোনেন সেটাকে কিছুটা এইভাবে বানানো হয়। এবার প্লিজ ভিডিওকে একটা লাইক করে বলুন আপনার কোনটা ভালো লেগেছে।